বহুদিন হয়ে গেল আয়নায় নিজের চেহারাটা ঠিকঠাক মতো দেখা হয়নি। চুলগুলো উস্কো খুস্কো, বাতাসে যেন উড়ছে। ঠোঁটে লিপস্টিকটাও অনেক দিন দেওয়া হয়নি। বহুকাল কপালে নীল টিপটাও পরা হয়নি। টিপটাও পড়ে আছে অবহেলায়। দু চোখে আজ আর কাজলের রং নেই, সেটাও আজ মিশে গেছে চোখের জলে। একটা সময় সাজতাম যখন নিজের মতো করে, সবাই তখন বলতো, কালো মেয়েকে কি আর এসব সাজে মানায়? কত রাত কেঁদেছি, কেউ দেখেনি চোখের জল। চারিদিকে সাজ সজ্জা, উৎসব আনন্দ মেতে আছে। মন বলছে মেতে উঠে আমিও আজ সবার সাথে। সেদিন সেজেছিলাম আমিও, লাল আলতা, নীল টিপ, নীল শাড়ি আর লাল লিপস্টিক। ঘর থেকে বেরিয়ে আসতে শুনতে পেলাম, কালো মেয়েদের কি আর এইসব মানায়? সেদিন থেকে আর সাজিনি। সবার ভিড়ে নিজেকে মানিয়ে নেওয়া হয়তো আমি একদম শিখিনি। তাই যতটা পারি নিজেকে আড়ালে রাখি। এসব নিয়েও সবার কাছে আমি অনেক কথা শুনি, প্রতিবাদ করতে পারিনি, কারণ আমি যে কালো মেয়ে। আমার জন্য শুনতে হয় মাকে অনেক কথা। আমার জন্য আমার মাও পাচ্ছে অনেক ব্যথা। এসব দেখলে আমার খুব কষ্ট হয়। কালো মেয়েদের নাকি সবকিছু সয়ে নিতে হয়। খুব কেঁদেছিলাম দরজা বন্ধ করে। ভেবেছিলাম যাবো এবার মরে, কিন্তু সেই সাহস বিধাতা বোধহয় কালো মেয়েদের দেয়নি। নিরুপায় আমি, নিরুপায় বোধহয় পৃথিবীর সব কালো মেয়ে। রাতের ঘুটঘুটে অন্ধকারে আকাশের দিকে তাকালাম। বিধাতা আমাদের মাঝে কোনো হাসি খুশি দেয়নি, দেয়নি কোনো ক্ষমতা। কালো মেয়েদের সব অধিকার তিনি তার কাছেই রেখে দিলেন, আর কালো মেয়েদের দিলেন এক দীর্ঘশ্বাস।